কত খরচ হলো এই 4 ফুট বাই 8 ফুট এই বাথরুমের টাইসের কাজ কমপ্লিট করতে কত খরচ হলো? এখানে দেখেন আমরা ওয়াল টাইলস লাগাইছি 8-12, যার এক পিসের দাম 28 টাকা। ফ্লোর টাইলস লাগাইছি আমরা 12-12, যার এক পিসের দাম 70 টাকা। টাইলস কিনতে আমাদের খরচা হয়েছে 10,000 টাকা। মিস্ত্রি খরচ, সিমেন্ট, বালি সব মিলিয়ে আমাদের 18,000 টাকা এই 8 ফিট বাই 4 ফিট বাথরুমের টাইলসের কাজ কমপ্লিট হয়েছে।